ভিলেজ বয় ভিডিওর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানার কীর্তিনাশা নদী। এই নদীর পানি এখন শুকিয়ে যাচ্ছে বর্ষার শেষ সময়, আর এই সময় নদীতে অনেক ছোট ছোট মাছ পাওয়া যায়। তো এখানকার স্থানীয় জেলেরা বেড়া জালের সাহায্যে দেখেন আজকে আপনাদের ছোট ছোট পুঁটি মাছ, ট্যাংরা মাছ আর অন্যান্য অনেক মাছ তারা এই জালে পেয়ে থাকেন। সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। কথা না বেরিয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। যারা যারা মাছের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। একবার ঝাঁঝলো হয়ে এই যে এর মধ্যে রয়েছে ওই যে গায়ে কামড়ে গেছে। তো ধরা লাগবো না তো। এই যে বাজার মধ্যে যেতেছে ওই যেটা শিং আছে না, শিং কাটতে দেয়। কাটলে ময়ূরের সাপ হয়ে গেছে। কাঁদানো ভর্তিছে
যদি আত্রাইন না দেখ না এই যে হ্যান্ডা ইটনা দিয়া অনেক না এই যে এমন মাছ পাবি পাও দিয়ে না এদিকে মাছ পাই বেশি আস্তে আস্তে এই করতে মাছ আমার দেওয়ার যে বড় করতে নেই এটা খালি বড় কথা এই এটা পড়ে গেছে এই একটা বড় পাতা লাগানো থাকে ওদি বড় বাদুল দিয়ে হালকা লাগাইছে দিলা ছোট বল দেবা এই যে এগুলো সাপোর্ট সেই যে এই সাবুটু সাপ এই মাছ মাছ দিয়ে ধর কামড়ে তুই ধর আগে ধর ভাই জানি